এ মুডে আছে বুঝেছো। বড় সাথে আজকে খুব ঝগড়া করেছি যে তুমি তো কাছে থাকবে না, আর আমি তো জাগে তাকে তো লাগাতে পারবো না, আর কেউ নেই আমার বাড়িতে যে লাগাবে, কে লাগিয়ে দিবে বলো তো। ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন, ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা। কি বন্ধুরা, সব ভালো তো? খোঁজ খবর নিলাম। নতুন বছরে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের এমন এক বৌদিকে পেয়েছি যে কিনা তোমাদের দেখাতে ভালোবাসে। দেখার জিনিস কেন দেখবে না বলো? না দেখালে তো দেখতেই হবে, আমি যদি দেখাই তাহলে তোমরা কেন দেখবে না? এছাড়াও বৌদি চুষে মুখ লাল করে ফেলে। আমি না অনেক চুষাচুষি করেছি, এখন পুরো লাল হয়ে গেছে চুষে। তো বন্ধুরা, আজকের কিছু এই বৌদির ভিডিও দেখবো আর তার সাথে হালকা করে চাটার চেষ্টা করব। তো গাইস, আমি জানি তোমাদের নজরটা কোথায় আছে। তা বৌদি, কোথায় আমাদের নজরটা আছে তুমি মারা বলো তো? আবে সালে, দেখালে তো দেখতেই হবে, আমি যদি দেখাই তাহলে তোমরা কেন দেখবে না? সেটাই তো মারা, দেখাতে হলে আরো ভালো করে দেখাও, আরো বড় বড় সাইট আছে সেখানে গিয়ে দেখাও। এখানে কি করছো মারা? লিঙ্কটা তো নিয়ে এসে আর পরিষ্কার যে করবো আমি সেটা টাইমই পাচ্ছি না, আমার চারটি দিয়ে পরিষ্কার করছি। কি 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 বললে বৌদি? আমার চারটি দিয়ে পরিষ্কার করছি, কে আবার ন্যাকড়া খুঁজতে যাচ্ছে, সার্ফে কেসে নেবো হয়ে যাবে। ঠিক, তুমি তোমার চারটি দিয়ে আয়না পরিষ্কার করছো, এই জন্য মানে এত পরিষ্কার। বেরোচ্ছে দেখো, দেখো গাইস কেমন বেরোলো বলো তো। বৌদি একদম পুরো ফ্যাচ করে বেরোলো। আমি টাটকা টাটকা করি, টাটকা টাটকা পোস্ট করি, ওসব বাসি মাল পোস্ট করি না আমি, বুঝেছো। গাইস, বৌদি আমাদের টাটকা টাটকা করে, একদমই বাসি মাল দেয় না। তা চলো একটু দেখে নি কি বানা টাটকা করে। আমার শোয়ার স্টাইলটা দেখো, আজকে তোমাদের শোয়ার স্টাইল দেখানোর জন্য আমি এসেছি যে আমি কেমন করে শুই, বুঝেছো। বৌদি আমাদের এখন শোয়া স্টাইল দেখাবে। কেন বৌদি, আমরা কি শুতে পারি না? ব্লগ বানাবো বলে তোমাদের সামনে চলে এসেছি, দেখো চাপাচাপি করছে কোথায় দেখো। চলো গাইস, এবার একটু চাপাচাপি ব্লগ দেখে নি। কত মেরেছি আমার মা গো, আমার সোনা মেয়েটাকে আমি কালকে মেরেছি গো গাইস, কত মার মেরেছি। কিন্তু কেন বৌদি? আমার না কদিন ধরে দেখছি মাথাটা একটু বেশি বেশি গরম হয়ে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি। ও এই ব্যাপার, অনেকদিন ধরে দাদা বাড়ি আসে না তো, তাই জন্যে। একটা সেক্সি হয়েছে কিনা বলবে আমার, ঠিক আছে, কমেন্ট করবে। কত সুন্দর সেক্সি ফিগার হয়ে গেছে। বৌদি এত সেক্সি ফিগার বানাচ্ছ, কি ব্যাপার? নাহলে 7 তারিখে তো বর আসছে না, তখন এসে এরকম ছেড়ে আমাকে। ও এই ব্যাপার, 7 তারিখে তাহলে দাদা আসবে, তাহলে বৌদি খেলা হবে। তো বন্ধুরা, দেখেছো ফুটবল? না গো বৌদি, ফুটবল তো আমরা কোনোদিন দেখিনি, কারণ ফুটবল তো মাঠে দেখা যায়, নাইটির ভিতর না। বুঝেছো? তো তোমরা কে কে ফুটবল দেখতে চাও কমেন্ট করবে, তারপর দেখাবো। বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, বৌদি তোমাদের ইউটিউবে ফুটবল দেখাবে। ওখানে ফুটবল আছে বড় বড় সাইজের, হেভি বড় বড়, 2 হাতে ধরতে হবে, বুঝেছো। বন্ধুরা, বৌদির কাছে কিন্তু একটা ফুটবল নয়, দুটো বড় বড় ফুটবল রয়েছে, যেগুলো এক হাতে ধরতে পারবে না, কিন্তু 2 হাত দিয়ে ধরতে হবে। তা বৌদি, এই ফুটবলগুলো কি দাদার তৈরি করা? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্টে জানান কোন পার্টটা ভালো লেগেছে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিন, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও। আর পরের ভিডিও কাকে নিয়ে দেখতে চাও কমেন্ট করে জানান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।